হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম কিন্তু নতুন একটা ভিডিও নিয়ে বাজাজ মার্সেল শোরুমে। সো ভিউয়ার্স, আজকে কিন্তু ভিডিওটা কি নিয়ে হবে আপনারা কিন্তু অবশ্যই বুঝতে পারছেন। হ্যাঁ ভিউয়ার্স, বাজাজ মার্সেল শোরুমে কিন্তু অলরেডি ছাড় চলে আসছে অফিসিয়ালি ভাবে। তো ভিউয়ার্স, আজকে কিন্তু বাজাজ মার্সেল শোরুমের প্রত্যেকটা সেগমেন্টের প্রতি কিন্তু ছাড় চলে আসলো, ভালো পরিমাণে কিন্তু একটা ছাড় চলে আসলো। আর কিন্তু খুব কয়েকদিন আগে যে বাজাজ পালসার N160 ABS FI ডুয়াল চ্যানেল এবিএস এটা কিন্তু লঞ্চ করলো। এটা কিন্তু বর্তমান মার্কেট প্রাইসটা সে সম্পর্কে আপনার কিছু হয়তো বা জেনসেন কিনা সেই সম্পর্কে আজ কিন্তু জানবেন অবশ্যই। আর কোন সেগমেন্টের প্রতি কোন সেগমেন্টের প্রতি কত কত অফার আসলো আর কোন বাইকের প্রতি অফার আসলে সে সম্পর্কে আপনাদের বিস্তারিত জানাবো। সব কিন্তু আমি বর্তমানে অবস্থান করছি কাইফ মোটরস মেহেরপুরে। আর বরাবরই কিন্তু আপনাদের সাথে আছি আমি পিয়ার মোহাম্মদ। চলুন প্রথম আবার মূল ভিডিওতে চলে যাই। হ্যালো ভিউয়ার্স, যে কথাটি বলছিলাম, সামনে দেখতেছেন পালসার নিউ লঞ্চ বাইক পালসার N160 FI ডুয়াল চ্যানেল এবিএস। তো আপনাদের হয়তোবা বাংলাদেশের সেরা বাইকের মধ্যে কিন্তু হতে চলছে পালসার 160 ডুয়াল চ্যানেল এবিএস FI ভার্সন। সো ভিউয়ার্স, এটি কিন্তু অনেক আপনারা দীর্ঘদিন ধরে অনেক আশা আকাঙ্ক্ষা করেছিলেন যে বাজাজের নিউ লঞ্চ বাইক হচ্ছে পালসার N160, সেটা নিতে চাচ্ছিলেন দীর্ঘদিন ধরে। কিন্তু আপনাদের কিন্তু ধৈর্যের অবসান এতদিন পর কিন্তু ঘটলো, অবশেষে চলে আসলো অবশেষে বাংলাদেশে। আর পেয়েও যাচ্ছেন কিন্তু অলরেডি মেহেরপুরে পালসার 160 ডুয়াল চ্যানেল এবিএস FI। আর ভিউয়ার্স, যে কথাটা বলছিলাম, বাজাজ মার্সেল শোরুমে অফিসিয়াল ভাবে কোনো অফার আসছিল না এতদিন ধরে। হ্যাঁ ভিউয়ার্স, আজকে কিন্তু অলরেডি অফার চলে আসলো। কোন কোন সেগমেন্ট প্রতি যে অফার আসলো সেগুলো আপনি জানাবো। তো বাইকটা মানে নিলস বাইক হিসাবে আপনাদের বাইকটা একটু দেখাচ্ছি, পালসার N160 ডুয়াল চ্যানেল এবিএস FI ভার্সন। দেখতে পাচ্ছেন এর কিন্তু আগের চেয়ে অনেক টায়ারটা কিন্তু অনেক চড়া করলো, কিন্তু অনেক মোটা করছে। প্রত্যেকটা বিষয় ভিউয়ার্স আপনারা অবশ্যই শোরুমে এসে বাইকটা দেখলে আপনারা বুঝতে পারবেন। বাইকটা আকাশ যে বাইকটা রয়েছে আগের বাইকটা, যেমন পালসার NS 160, যে বাইকটা এর আগে আপনারা ভাবছেন হয়তো বা এই কোয়ালিটি বাইক। নো ভিউয়ার্স, এই কোয়ালিটি না, এই বাইকটা কিন্তু আকাশ পাতাল তলতফাত। অবশ্যই আপনারা আসলে বুঝতে পারেন ভিউয়ার্স। এর গ্রাফিক্স এর কাজটা আপনি যা বলুন ভিউয়ার্স, এই যে সামনে যে ডিস্কটা দেখতে পাচ্ছেন, কত বড় পরিমাণ যে ডিস্কটা করছে ভিউয়ার্স, আপনারা এসে হয়তো আপনারা দেখতে পারবেন প্রত্যেকটা জিনিসই। হেডলাইট দেখেন। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা অবশ্যই আচ্ছা ভিউয়ার্স, যে কথাটা আমি বলছিলাম যে অফার চলে আসলো বাজাজ সেগমেন্টে, কোন কোন সেগমেন্টে যে অফার আসলো সে সম্পর্কে আপনাদের জানাই। চলুন দেখি। হ্যাঁ, এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, পালসার যারা পালসার লাভার আছেন বা যারা পালসার সিঙ্গেল ডিস্ক বাইক লাভার আছেন, বর্তমানে কিন্তু পালসার সিঙ্গেল ডিস্ক অফার চলে আসলো অলরেডি, অফিসিয়ালি ভাবে অফার চলে আসলো। আর এটার কিন্তু বর্তমান মার্কেট প্রাইস হচ্ছে 1,98,500। আর অফিসিয়ালি ভাবে কিন্তু অফার পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স 5,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। তাহলে কিন্তু বর্তমান বাইকটার কিন্তু প্রাইস হচ্ছে 1,93,500। আর হ্যাঁ ভিউয়ার্স, কিন্তু অবশ্যই কিন্তু শোরুম কর্তৃকও আপনারা কিছু ডিসকাউন্ট পেয়ে যাবেন, সেটা অবশ্যই আলোচনার সাপেক্ষে পেয়ে যাবেন। আর অবশ্যই কিন্তু এটা ভিডিও ডিসক্রিপশন বক্সে শোরুমের অ্যাড্রেস ও কন্ট্যাক্ট নাম্বার কিন্তু অবশ্যই থাকবে, আপনারা প্লিজ কালেক্ট করে যোগাযোগ করবেন। আর এই যে পাশের যে বাইকটা দেখতে পাচ্ছেন, পালসার 150 TD, মানে পালসার 150 ডবল ডিস্ক মানে টুইন ডিস্ক, এটা কিন্তু বর্তমান মার্কেট প্রাইস হচ্ছে 2,05,500। এটা তো আপনারা ছাড় পেয়ে যাচ্ছেন 5,000 টাকা। 5,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন অফিসিয়ালি ভাবে 5,000 ডিসকাউন্ট পাচ্ছেন। আর কিন্তু যেটা কিন্তু বারবার বলছি ভিউয়ার্স, আমার কিন্তু প্রত্যেকটা ভিডিও দেখেন যে অফিসিয়ালি ভাবে ছাড় থাকে না, কিন্তু শোরুম কর্তৃক একটা ছাড় পেয়ে যান আপনারা। হ্যাঁ ভিউয়ার্স, কিন্তু এখনো কিন্তু আপনারা অবশ্যই শোরুম কর্তৃক কিছু ডিসকাউন্ট অবশ্যই পেয়ে যাবেন। কিন্তু যেগুলো অফার বলছি আমি, এগুলো অবশ্যই অফিসিয়ালি ভাবে ডিসকাউন্ট পাচ্ছেন 5,000 টাকা। হ্যাঁ ভিউয়ার্স, সামনে যে বাইকটি দেখতে পাচ্ছেন ব্লু হোয়াইট ব্ল্যাকের কম্বিনেশনের যে পালসার টুইন ডিস্ক এবিএস সিঙ্গেল চ্যানেল এবিএস ব্রেক, এটা কিন্তু বর্তমান মার্কেট প্রাইস হচ্ছে 2,21,000 টাকা। আর অফিসিয়ালি ভাবে ছাড় পেয়ে যাচ্ছেন 5,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন ভিউয়ার্স। আর পাশে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, মানে ভিউয়ার্স এখানে কিন্তু আপনারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করছিলেন যে বাজাজ মোটরসাইকেল শোরুমে অফিসিয়ালি যে লঞ্চ হয় না, এই অফিসিয়ালি যে কোনো অফার হয় না, কিন্তু আজকে কিন্তু আপনারা অফার পেয়ে যাচ্ছেন। কিন্তু এই তিনটা বাইকের প্রতি কিন্তু আপনারা অফার পেয়ে যাচ্ছেন। সিঙ্গেল ডিস্ক দেখতে পাচ্ছেন, পালসার সিঙ্গেল ডিস্ক অফার পাচ্ছেন, পালসার টুইন ডিস্ক অফার পাচ্ছেন। আর পালসার টুইন ডিস্ক
এবিএস অফার পাচ্ছেন। এই 3টা বাইকে কিন্তু আপনারা আজকে অফারটা আসছে, আজকে মানে এই 3টা বাইকের প্রতি কিন্তু আপনারা অফিসিয়ালি ভাবে 5,000 করে ডিসকাউন্ট পাচ্ছেন। আর হ্যাঁ ভিউয়ার্স, অবশ্যই কিন্তু শোরুম কর্তৃপক্ষ কিন্তু আপনারা ছাড় পেয়ে যাবেন। কিন্তু ভিডিও ডিসক্রিপশন বক্সে শোরুমের নাম্বার এন্ড অ্যাড্রেসটা দেওয়া থাকবে, আপনারা কালেক্ট করে যোগাযোগ করবেন ভিউয়ার্স। আর তার সাথে কথা হচ্ছে আর একটু দামগুলো একটু বলে দিই আপনাদের। এই যে সামনে যে বাইকটা দেখতে পাচ্ছেন পালসার, যারা ডিসকভার লাভার আছেন, ডিসকভার 125cc 125cc ডিস্ক ব্রেক, এটা কিন্তু বর্তমান মার্কেট প্রাইস হচ্ছে 1,53,000। এটা অফিসিয়াল ভাবে কোনো ডিসকাউন্ট আসেনি, কিন্তু শোরুম কর্তৃক আপনারা ছাড় পেয়ে যাবেন 5,000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন ভিউয়ার্স। আর যেটা ভিউয়ার্স, যেটা নিউ লঞ্চ বাইক আসলো যে বাইকটি বাংলাদেশে, আর কিন্তু আপনারা বাড়ির পাশেও পেয়ে যাচ্ছেন আমাদের মেহেরপুর ডিস্ট্রিক্টে। এটা কিন্তু বর্তমান মার্কেট প্রাইসটা ভিউয়ার্স, এটা কিন্তু অফিসিয়াল ভাবে কোনো মার্কেট প্রাইসটা ঘোষণা করেনি ভিউয়ার্স। খুব দ্রুতই হয়তোবা সামনের 20-21 তারিখের ভিতরে হয়তোবা মার্কেট প্রাইসটা ঘোষণা করবে। তো ভিউয়ার্স, আশা করা যায় এটা মার্কেট প্রাইস হয়তোবা 2,60,000 ভিতরে থাকার কথা, হয়তোবা পেয়েও যাবেন 2,60,000 ভিতরে। আর পাশে দেখতে পাচ্ছেন যেটা আপনাদের পছন্দের বাইক ছিল আগে, পালসার NS 160cc এবিএস। এটা কিন্তু অবশ্যই সিঙ্গেল চ্যানেল এবিএস। এটা কিন্তু বর্তমান মার্কেট প্রাইস হচ্ছে 2,20,000। আর অফার পেয়ে যাচ্ছেন কিন্তু 10,000 টাকা, আরো সাথে অফার পেয়ে যাবেন 5,000 টাকা ভিউয়ার্স। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা এখানে কিন্তু অলরেডি ভিউয়ার্স, প্রত্যেকটা বিশেষত এই শোরুমে আলকাইট মোটরস মেহেরপুর এখানে কিন্তু প্রত্যেকটা সেগমেন্টের কালারে কিন্তু অ্যাভেলেবল আছে বর্তমানে। আর প্রত্যেকটা বাইকে কিন্তু এখানে অ্যাভেলেবল আছে। যে বাইকটা আপনারা চয়েস করেন, যে কালারটা চয়েস করেন, অবশ্যই বর্তমানে পেয়ে যাবেন এই শোরুমে। আর ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কিন্তু এখানে প্রচুর পরিমাণে বাইক অলরেডি চলে আসছে। আর খুশির সংবাদ বলতে শুধু এই যে অফার চলে আসছে 3টা সেগমেন্ট প্রতি। আর নিউ লঞ্চ বাইক পালসার N160 ডুয়াল চ্যানেল এবিএস FI ভার্সন, এটার কোনো ঘাটতি নেই ভিউয়ার্স। এই বাইকটার প্রতি কোনো ঘাটতি নেই, এমন কোনো জিনিস নাই যে এই বাইকটা পাবেন না আপনারা ভিউয়ার্স। সো ভিউয়ার্স, আশা করি সামনের দিন আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর নেক্সট ভিডিও অবশ্যই দেখা হবে ইনশাআল্লাহ।